হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক বার্তা নিয়ে আমি ডাক্তার MMH সাদ্দাম আপনাদের সামনে আজকে উপস্থিত হচ্ছি। হ্যাস্কি উঠলে আমরা কি করব এবং হ্যাস্কি কেন উঠে সেই বিষয়ে আলোচনা করার জন্য চলুন শুরু করা যাক। হ্যাস্কি ওঠা আমাদের দৈনন্দিন সমস্যা, তবে বিড়ম্বনাদায়ক ও কষ্টদায়ক। যদি এই হ্যাচকি উঠা 4 ঘন্টার মধ্যে না যায় তাহলে ব্যবস্থা নিতে হবে। সাধারণত সোডা ও অ্যালকোহল গ্রহণে হ্যাচকি উঠতে পারে। আবার হঠাৎ কোনো কারণে উত্তেজিত হলে বা মানসিক চাপে থাকলে যদি দীর্ঘশ্বাস নেওয়া হয় তাহলে হ্যাচকি উঠতে পারে। কারণ এসব হলে অগ্নাশয়ের শীর্ষদেশ বন্ধ হয়ে যায়, হ্যাচকি উঠে। তখন যদি গড়গড়া করেন পানি দিয়ে কিংবা কোনো পলিথিন ব্যাগের মধ্যে মুখ ঢুকিয়ে রাখেন তাহলে হ্যাচকি কমে বা বন্ধ হয়। এসব করলে যদি কোনো উপকার না হয় তাহলে বুঝতে হবে আপনার অগ্নাশয় কিংবা হার্টের নিকট কোনো টিউমার বা ফোড়া হয়েছে। তখন অবশ্যই আপনি আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।